হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। গাইজ, আজকে আমরা অনেকগুলো টয় ভেহিকলস খুঁজবো, যার জন্য আমরা চলে এসেছি একটি ছাদে। এই হলো আমাদের বাস্কেট। তো চলো শুরু করা যাক। গাইজ, আমরা অনেক পুরাতন কাঠের ভিতরে আমরা একটি চাকা দেখতে পাচ্ছি, এটাকে বের করা যাক। ওয়াও গাইজ, একটি আর্মি জিপ, অফ রোডিং আর্মি জিপ আমরা এখানে পেয়ে গেলাম। এটাকে আমরা কালেক্ট করে নিলাম আমাদের কালেক্টিং বাস্কেটে। অ্যান্ড গাইজ, তারপরে আমরা আরেকটি টয় ভেহিকলস পেয়ে গেলাম। এটা কি দেখা যাক। গাইজ, এটা একটি ডাম্পার ট্রাক, ইয়েলো কালার রেড কালারের কম্বিনেশন, অনেক সুন্দর একটি ডাম্পার ট্রাক। এটা আমরা রেখে দিলাম আমাদের কালেক্টিং বাস্কেটে। অ্যান্ড গাইজ, আমরা তারপরে পেয়ে গেলাম একটি মোটর বাইক, রেড কালারের কাঠের পিছনে আমরা একটি মোটর বাইক পেয়ে গেলাম। অনেক পাওয়ারফুল একটি হাই স্পিড মোটর বাইক। এটাকে আমরা কালেক্টিং বাস্কেটে রেখে দিলাম। গাইজ, তারপরে আমরা এখানে দেখতে না দেখতেই পেয়ে গেলাম একটি লাক্সারিয়াস স্পোর্টস কার। ওয়াও, এটার মিউজিক সিস্টেম আছে গাইজ, দেখো। অনেক সুন্দর একটি মিউজিক সিস্টেম কার, লাক্সারিয়াস কার। এটা আমরা আমাদের কালেক্টিং বাস্কেটে রেখে দিলাম। অ্যান্ড গাইজ, তারপরে আমরা পেয়ে গেলাম একটি কনস্ট্রাকশন ট্রাক, আন্ডার কনস্ট্রাকশন ইয়েলো কালারের ট্রাক, মিডিয়াম সাইজের। এটা আমাদের কালেক্টিং বাস্কেটে রেখে দিলাম। অ্যান্ড গাইজ, তারপরে আমরা এখানে পেয়ে গেলাম ঘাসের ভিতরে একটি এক্সকাভেটর, অনেক পাওয়ারফুল একটি এক্সকাভেটর। তোমরা দেখতেই পাচ্ছ ইয়েলো কালার এক্সকাভেটর রয়েছে। এটা আমরা কালেক্ট করে নিলাম। অ্যান্ড গাইজ, তারপরে এখানে পেয়ে গেলাম একটি হেলিকপ্টার, অনেক সুন্দর একটি হেলিকপ্টার আমরা পেয়ে গেলাম। ওয়াও, তো এটা আমরা কালেক্ট করে নিলাম আমাদের কালেক্টিং বাস্কেটে। গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। সবাই ভালো হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।